স্যার টিকটক 15 সেকেন্ডের নতুন ভিডিও ফিচার চালু করেছে, যেখানে সবাই পেছন দুলিয়ে নাচছে। স্যার এভাবে ওদের ব্র্যান্ড ভ্যালু অনেক বেড়ে গিয়েছে। আমাদেরও চালু করো, আর অন্য নাম দিও যাতে কেউ বুঝতে না পারে যে কপি করেছি। স্যার কিছুদিন ধরে লক্ষ্য করছি ফেসবুকে ফেক আইডি পরিমাণ বেড়ে গিয়েছে। স্যার ছেলেরা মেয়েদের নামে আইডি খুলে অনেকের সাথে প্রেম করছে। এক কাজ করো তো, যেসব ছেলেরা মেয়েদের নামে আইডি খুলতে তাদের একটা লিস্ট বানাও তো। কেন, কি হবে স্যার? না মানে টিকটক কিছু হিজড়া চাচ্ছিল তো।